নেপাল চীন সীমান্তের কাছে উজানের কোনো অংশে সৃষ্ট বাধার কারণে হঠাৎ পানির প্রবল স্রোত বা বন্যা দেখা দিতে পারে। বিজ্ঞানীদের এমন সতর্কবার্তার পর নেপালে দ্বিতীয় আরেকটি বড় বন্যার আশঙ্কা দেখা দিয়েছে। রাজওয়া জেলায় বিধ্বংসী আকস্মিক বন্যায় অন্তত 157 জনের মৃত্যু এবং 400 জনেরও বেশি মানুষ নিখোঁজ হওয়ার ঘটনা ঠিক একদিন পরেই এই সতর্কবার্তাটি এলো। ইন্টারন্যাশনাল সেন্টার ফর ইন্টিগ্রেটেড মাউন্টেন ডেভেলপমেন্ট বা আইএমওড জানিয়েছে, ধারণা করা হচ্ছে লেন্দে খোলা এলাকায় বরফের ধসের কারণেই এই দুর্যোগের সূত্রপাত হয়েছে। বিজ্ঞানীরা বলছেন উজানের দিকে এখনো একটি প্রতিবন্ধকতা বা বাধা আটকে আছে, যা থেকে আবারও পানি ও ধ্বংসাবশেষ ধেয়ে আসার আশঙ্কা তৈরি হয়েছে। ভারতের সংবাদ মাধ্যম টাইমস নাও-এর এক প্রতিবেদনে বলা হয়েছে, জিলং বন্দরের জন্য এলাকা খালি করার নির্দেশ দেওয়া হয়েছে এবং নুয়াকোট ও ধাদিং সহ ভাটের দিকের এলাকাগুলোর উপর কড়া নজর রাখা হচ্ছে। প্রাথমিক পর্যায়ে পানির স্রোত ছিল অত্যন্ত প্রবল। গালচি এলাকায় ত্রিশুলি নদীর পানির স্তর মাত্র 30 মিনিটের মধ্যে প্রায় 9 মিটার এবং মালিকহু এলাকায় 7 মিটার পর্যন্ত বেড়ে গিয়েছিল। উদ্ধার কাজ ও পর্যবেক্ষণ কার্যক্রম অব্যাহত রাখার পাশাপাশি কর্তৃপক্ষ বিজ্ঞানীরা ঝুঁকির বিষয়টি পর্যালোচনা করে দেখছেন।